নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। বন্ধুরা, আমি আগের ভিডিওতে পাখির একটা বিভিন্ন গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব আরও একটি রোগ সম্পর্কে। তো বন্ধুরা, প্রথমেই বলি, আমার এই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তাহলে আমি মনে করি আপনারা উপকৃত হবেন। কারণ আমরা প্রত্যেকেই পাখি পুষি, কিন্তু পাখির যে বিভিন্ন ধরনের রোগ, এগুলো কিন্তু আমরা সবাই জানি না। আর যখন আমি একটা পাখি নিয়ে আসলাম, পাখিটাকে 5 মাস 6 মাস পোষার পরে দেখলাম পাখিটার কোনো রোগ ধরেছে, তো আমরা তখন কি করি? এর কাছে তার কাছে জিজ্ঞাসা করি, এ বলে এই ওষুধটা দাও, ও বলে ওই ওষুধটা দাও। তো আমি বলবো বন্ধুরা, চারিদিকে আপনি একে তাকে জিজ্ঞাসা না করে আমার এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন যে সঠিক পদ্ধতিতে কিভাবে পাখির রোগ নিরাময় করা হয়। তো আগের দিন আমরা আলোচনা করেছিলাম পাখির চোখে ঠান্ডা লাগা নিয়ে। তো আসুন বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পাখির পালক উঠে যাওয়া নিয়ে। তো চলুন, এই যে আমি একটা পাখি ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন, এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এর কিন্তু লেজের পালক সব উঠে গেছে। তারপর হচ্ছে যেমন এই যে ডানার পালক রয়েছে, পিঠে কিন্তু কোনো পালক নেই। তো বন্ধুরা, এইগুলো হয় কী কারণে, সেটা নিয়েই আজকের মূলত আলোচনার বিষয়। তো আপনারা দেখছেন যে এইভাবে পালক উঠে গেছে। তো আপনারা ভাববেন যে কী হলো পাখিটার। এটা কিন্তু ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আমার এই ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখুন এবং শুনুন, তার এর প্রতিকারও জেনে নিন। তো এইগুলো হচ্ছে মূলত ক্যালসিয়ামের অভাবে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে আপনার খাঁচা যদি ঠিক মতন পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলেও এটা হয়। তো আমি বলবো বন্ধুরা, পাখির খাঁচা সপ্তাহে একদিন পরিষ্কার করবেন। এবং তার মধ্যে একটুখানি বাজারে পাওয়া যায়, দেখবেন পাখির খাবারের দোকানেও পাবেন আপনি পিঁপড়ের ওষুধ। তাহলে সেই পিঁপড়ের ওষুধটা খাঁচায় ছিটিয়ে দিলে পিঁপড়ের সাথে সাথে বিভিন্ন রকম পোকামাকড়ও মরবে। এবং খাঁচার নিচে, ঘরের মেঝেতে আপনি যেখানে পাখি রাখছেন, সেখানে সন্দক লবণ তার সাথে একটু চুন মিশিয়ে আপনি পুরো খাঁচার নিচে দিয়ে দেবেন। সপ্তাহে একদিন করে, দেখবেন কোনো রকম পোকা হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে, যখনই দেখবেন আপনার পাখির এরকম পালক উঠে যাচ্ছে, তো আপনি কি করবেন? তখন বাজার থেকে এরকম ডেটল কিনে নিয়ে আসবেন। ডেটল কিনে নিয়ে এসে এই ডেটল দিয়ে আমি যেরকম বানিয়েছি একটা 2 লিটারের বোতলে এইরকম একটা স্প্রে। তো আপনি প্রথমে পাখিটাকে ভালো করে স্প্রে করে নেবেন। করে নিয়ে তারপরে আপনি সপ্তাহে 3 দিন পাখিটাকে এইভাবে স্প্রে করবেন। তার সাথে পারলে একটু নিম পাতা ফুটিয়ে, নিম পাতার জল আর হচ্ছে ফিটকিরির জল, ও একদিন ডেটল জল দিয়ে স্প্রে করবেন, একদিন নিম পাতার জল দিয়ে স্প্রে করবেন এবং একদিন ফিটকারির জল দিয়ে স্প্রে করবেন। তার সাথে সাথে আরও গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে অ্যাম্বিপ্লেক্স। এই অ্যাম্বিপ্লেক্সটা কন্টিনিউ আপনি 15 দিন খাওয়াবেন। 1 লিটার জলে আপনি 5 থেকে 10 ফোঁটা দেবেন। দিয়ে আপনার যেই পাখির এই সমস্যা হয়েছে সেই পাখিকে খাওয়াবেন। দেখবেন আস্তে আস্তে নতুন করে পালক গজাবে এবং পাখিও সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবের মাধ্যমে। যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তো আগামী দিনে আমি এই রকম আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা জানতে পারবেন এবং কারুর ভরসায় আপনাদেরকে থাকতে হবে না। আপনারা আমার এই ভিডিওগুলো দেখলেই আপনাদের সব রকম সমস্যার সমাধান হয়ে যাবে পাখি সংক্রান্ত। তো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আবার আজকে এই পর্যন্তই। আগামী দিন আমি আরও নতুন ভিডিও নিয়ে আসবো। নমস্কার।